হ্যালো গাইস, ফিরে এসেছি নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক সুন্দর সুন্দর ভেহিকেলস কিন্তু আমি রেখেছি, আর এই ভেহিকেলসগুলো কিন্তু এখন আমি অ্যাটাচ করব। তো বন্ধুরা, লেটস গো। তো গাইস, প্রথমে যে ভেহিকেলসটি আমরা অ্যাটাচ করতে যাচ্ছি সেটা হচ্ছে অনেক সুন্দর একটি পপুলার সিএনজি অটো। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ একটি ভেহিকেলস, ইয়েলো কালার এবং গ্রিনের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। তো বন্ধুরা, এটা হচ্ছে সিএনজি অটোর আপার পার্ট, আর এটা হচ্ছে এর যে লোয়ার পার্টটা রয়েছে সেটা কিন্তু মিচিং রয়েছে। তো বন্ধুরা, এর লোয়ার পার্টটাকে আমরা অনেক সুন্দরভাবে কালেক্ট করব এবং এর সাথে অ্যাটাচ করে দেখাবো। তো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ এই পাশে কিন্তু আমরা পেয়ে গেছি এর সিএনজি অটোর লোহার পার্টটা। তো আমরা এটাকে অনেক সুন্দরভাবে আগে ফিক্সড করব, তারপরে ফিক্সড করার পরে আমরা স্ক্রু দিয়ে টাইট করে দিব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অনেক অসাধারণভাবে এটাকে ফিক্সড করে ফেলেছি। তো এর যে অনেক বড় একটি স্ক্রু দেখতে পাচ্ছ তোমরা, ওয়াও। তো এটাকে কিন্তু আমরা এইখানে স্ক্রু হোলের মধ্যে দিব এবং এটাকে দিয়ে টাইট করে দিব। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অনেক সুন্দরভাবে এই সিএনজি অটোটাকে আমরা সেট আপ করে ফেলেছি। ওয়াও, মুহূর্তের মধ্যে কিন্তু আমরা অনেক সহজেই আমরা এটাকে সেট আপ করে ফেলেছি। তো এটাকে কিন্তু আমরা এটাকে এখন এইখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকেলসটা আছে সেটা হচ্ছে একটি হেলিকপ্টার। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু পুরো একটি ফিক্সড করা রয়েছে। তো এটা শুধু তোমাদের সাথে আমি ইন্ট্রোডিউস করে দিব। ওয়াও, দেখো কত সুন্দর একটি হেলিকপ্টার আমার হাতের মধ্যে রয়েছে। ওহো হো ফ্রেন্ডস, নাইস কালারফুল, অনেক সুন্দর একটি পুলিশ হেলিকপ্টার। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু পুরো একটি রিয়েলিস্টিক হেলিকপ্টারের মতন। তো এটাকেও কিন্তু আমরা এটা এইখানে রেখে দিব। দেন তারপর যে ভেহিকেলসটা রয়েছে সেটা হচ্ছে অনেক সুন্দর একটি রেসিং কার, আর এই রেসিং কারটাকে আমরা হাতে নিয়েছি, তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব এবং এটাকে অ্যাটাচ করে দিব। তো বন্ধুরা, এটা কিন্তু রেসিং কারের এটা একটি আপার পার্ট, আর এর যে লোহার পার্টটা রয়েছে বন্ধুরা এটাকে আমরা হাতে নিব এবং অনেক সুন্দরভাবে অ্যাটাচ করব। তো দোস্তরা, একটা একটা করে আমরা এটাকে অ্যাটাচ করি। তো দোস্তরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অনেক সহজেই এটাকে আমরা অ্যাটাচ করে ফেলেছি। ওয়াও, কত সুন্দর একটি রেসিং কার। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পিঙ্ক কালার এবং ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে এবং এর চাকাইতে রয়েছে ব্ল্যাকের মধ্যে হোয়াইট। তো গাইস, সমস্যা নেই, এটাকে আমরা এইখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকেলসটা রয়েছে সেটা হচ্ছে একটি কনস্ট্রাকশন কাজের মিক্সচার ট্রাক। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেক সুন্দর এবং নাইস কালারফুল একটি কনস্ট্রাকশন মিক্সচার ট্রাক। তো বন্ধুরা, এর কিন্তু অনেকগুলো হুইল মিচিং রয়েছে। তো এই হুইলগুলোকে আমরা কালেক্ট করব এবং এটাকে আমরা অ্যাটাচ করে দিব। তো দোস্তরা, আমরা একটা একটা করে হুইল নিব। তো আমরা একটা হুইল পেয়ে গেছি এখানে। তো এটাকে অনেক সুন্দরভাবে এখানে ধরে পুশ করে অনেক সুন্দরভাবে এটাকে সেট আপ করে লাগিয়ে দিব। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছ আরেকটি হুইল পেয়েছি আমরা, এটাকে এইখানে দিব। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু পিছনের চারটি হুইলই এখানে অ্যাটাচ করে ফেলেছি এবং সামনের যে হুইলটা রয়েছে এটাকে এখন আমরা অ্যাটাচ করে দিব। তো এটা পজিশনে দিব এবং এইখান থেকে যে হুইলটা আছে এটার সাথে হুইলটাকে আমরা অনেক সুন্দরভাবে তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু এই কনস্ট্রাকশন মিক্সচার ট্রাকটাকে আমরা অ্যাটাচ করে ফেলেছি। তো এটাকে কিন্তু আমরা এইখানে রেখে দিব। তো গাইস, তারপরে যে ভেহিকেলসটা রয়েছে সেটা হচ্ছে একটি ইয়ারবাস, আর এই ইয়ারবাসটাকে আমরা হাতে নিব। তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ একটি ইয়ারবাস, পিঙ্ক কালার ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর কিন্তু এই ইয়ারবাসটির যে আপার পার্টটা রয়েছে সেটা হচ্ছে একটি পিঙ্ক কালার এবং ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে, নাইস স্টিকার করা হয়েছে এবং এটা দেখতে কিন্তু একটি রিয়েলিস্টিক ইয়ারবাস। তো বন্ধুরা, এটা কিন্তু এর যে লোয়ার পার্টটা রয়েছে তো আমাদের এইখানের বাইরে ছিল এটা। তো এটাকে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে
এর সাথে ফিক্সড করে দেবো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ লোয়ার পার্টটা কিন্তু পুরাই ব্ল্যাক রয়েছে। তো এটাকে আমরা এখানে অ্যাটাচ করে দিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু ইতিমধ্যে ইয়ারবাসটিকে অনেক সুন্দরভাবে অ্যাটাচ করে ফেলেছি। তো দোস্তরা তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে জানাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো পর্যন্তই, গুড বাই।